50। নমস্কার বন্ধুরা, ডিনার লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আর কি চ্যালেঞ্জ করব সেটা একটু পরেই জানতে পারবে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, মানে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল এর আগে, তা করা হয়নি, তা অবশেষে সেটাই আমি করছি। তা আজকে আমি চ্যালেঞ্জ করব বন্ধুরা, 2 লিটারের কোল্ড ড্রিঙ্কস ঢেকুর তোলা চ্যালেঞ্জ। এর আগে আমি করেছি, সেটা ছিল তোমার 1 লিটার। আজকে 2 লিটার দিয়ে করব। আর আজকে আমি কতগুলো ঢেকুর তুলবো কোনো ঠিক নেই, যতগুলো হবে আমি ততগুলোই করব। কোনো গোনাগুনতির ব্যাপার নেই যে 200টা বা 500টা, এরকম কোনো ব্যাপার নেই। তা দেখি কটা, এটাই চ্যালেঞ্জ যে আমি কটা ঢেকুর তোমাদের সামনে তুলতে পারি। তা চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। अभी मजा आएगा ना भिड़ो। তা এই দেখো, জানি না পারবো কি না, কারণ 2 লিটার কখনো এখনও খাইনি। তাই এটাই তোমাদের সামনে চ্যালেঞ্জ যে এই 2 লিটারের কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমি ঢেকুরটা তুলবো। তা চলো, তোমরাও কিন্তু আমার সাথে সাথে গুনবে যে কটা ঢেকুর আমার হচ্ছে, কারণ আমি তো গুনবই, তোমরাও আমার সাথে সাথে গুনবে যে কটা ঢেকুর হচ্ছে। আহা, মগের মুলুক, একেবারে ছেলের হাতের মুয়া। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, सुखी सुखी। সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 21টা হয়েছে বন্ধুরা। বাইশ, 23,
24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, ছোট ছোট হচ্ছে এটা, 33, 33, 34, এখন এতটা আছে বন্ধুরা, আর পাচ্ছি না, পেট পুরো লোড হয়ে যাচ্ছে। 34 হয়েছে। আমার অবস্থা টাইট হয়ে গেল, এত কোল্ড ড্রিঙ্কস একসাথে কোল্ড ড্রিঙ্ক খাইনি গো, পুরো পেট লোড হয়ে গেছে। দেখো পুরো 1 লিটার একটু কাছাকাছি আমি খেয়ে নিয়েছি, মানে হাফ আছে, এতটা আছে, এতটা ধরে খাওয়াই আছে। পঁয়ত্রিশ, 36, 37, 38, 39, 40, 40টা হয়ে গেছে, আর পাচ্ছি না। 41, 42, 43, 43টা হয়ে গেছে। তোমরা গুনবে কিন্তু বন্ধুরা। 44, 45, 46, 47, 48, 49, 50। তা বন্ধুরা, আমার 50টা ঢেকুর তো হয়েছে, এখনও আমি ঢেকুর তুলবো, আর এখনও এতটা কোল্ড ড্রিঙ্কস আছে। আর এর আগের বার আমি কিন্তু স্প্রাইট দিয়ে করেছিলাম, আর এটা দেখতে পাচ্ছ কোক দিয়ে করেছি, কোকো কালা কাকা কালা। চলো আবার খাওয়া শুরু করি। কি যে কষ্ট, খুব কষ্ট, মানে জল খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঢেকুর তোলা, মানে কি বলবো, কিরকম একটা বমি পায়, যারা করে তারা জানে।
51, ছোট ছোট অনেক হচ্ছে, আমি কিন্তু ওগুলো ধরছি না একদম। 52, 53, 54, 55, 56, 57, 58, 59, আজকে আমার পেট পুরো ফেটে যাবে, কাল সকাল বোধহয় আর হবে না, আমার রাতেই মরে যেতে পারি। ষাট, খুব দুর্দিন গো, হেবি দুর্দিন। 61, 62, ঢেকুর হচ্ছে কিন্তু বড় বড় হচ্ছে না, ছোট্ট ছোট্ট। আর এইটুকু আছে আজকে কিন্তু আমি বন্ধুরা তোমাদের বলেছিলাম আমি কটা করব কোনো ঠিক নেই, কারণ আমি কোনো চ্যালেঞ্জ করিনি যে আমি 100টা করব বা 50টা করব, 30টা করব, যে কটা হয়। তা আমার 2 লিটার কোক ছিল, সেখানে আমার এতটা খাওয়া হয়ে গেছে আর এইটুকু বাকি আছে। তা 61টা ঢেকুর অলরেডি হয়ে গেছে, আর কটা হয় দেখি। মনে হচ্ছে 61টা ঢেকুর, কিন্তু কি যে কষ্ট, যে করে সেই জানে। তা বন্ধুরা, আমার 2 লিটারের কোক ছিল তোমাদের আগেই বলেছি, আর আমি দেখো এই দেখো প্রায় 1.5 লিটার মতো খেয়েছি। এটাই আমার চ্যালেঞ্জ ছিল যে আমি কতটা খেতে পারবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা আর পারছি না, আমি এইটুকু আর পারছি না, মানে পেট পুরো লোড হয়ে গেছে। আর 1.5 লিটার মতো খেয়েছি, আর এটা খেয়ে আমার 61খানা ঢেকুর হয়েছে। তা আমার বন্ধুরা আমার সাথে চ্যালেঞ্জ করুক যে 1.5 লিটার কোল্ড ড্রিঙ্কস খেয়ে 61খানা ঢেকুর তোলা, আমারও মজা লাগবে। তা ভালো করে দেখে নাও, আবার বলবে না যে আমি পুরোটা খাইনি বা কিছু।
তা চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করব, কারণটা হচ্ছে নাহলে অনেকটা বড় হয়ে যাবে, আবার বেশি বড় হয়ে গেলে তোমরা আবার দেখবে না। তাই যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর যারা যারা আমাকে রিকোয়েস্ট করেছিল অবশ্যই তারা আমার ভিডিওটা দেখো। আর আজকের মতো এই পর্যন্ত, এরপরে আরও সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো বন্ধুরা। এখনকার মতো টাটা। मजा आया।